হ্যালো ফ্রেন্ড, মাই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। আমি আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ক্যাপাসিটার চেক করতে পারবেন মাল্টিমিটার দিয়ে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা উপরে যেটা দেখতেন এটা হচ্ছে পোলারাইজ ক্যাপাসিটার, নিচে হচ্ছে নন পোলারাইজ ক্যাপাসিটার। উপরে চেকে আপনারা যে ব্ল্যাকওয়ালা যে পয়েন্ট আছে এই পয়েন্টে ব্ল্যাক এবং রেড দেবেন। যে কোনো ভ্যালু শো করে যখন জিরোতে আসবে, দুদিকেই জিরোতে আসবে তখন এই ক্যাপাসিটার ওকে আছে। আর নন পোলারাইজ ক্যাপাসিটারে কোনো ভ্যালু শো করবে না। নন পোলারাইজ ক্যাপাসিটারে কোনো ভ্যালু শো করবে না। কোনো ভ্যালু শো করলে বা বিপ করলে এই ক্যাপাসিটারটি খারাপ আছে। চলুন ফার্স্টে আমরা শুরু করে নেব। এই ব্ল্যাকওয়ালা পয়েন্টে ব্ল্যাকটি রাখলাম, আর মাল্টিমিটারের কন্টিনিউ পয়েন্টে নেবেন। দেখতে পাচ্ছেন, আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। কন্টিনিউটিতে রাখবেন, দেখতে পাচ্ছেন। চলুন শুরু হয়ে যাক। প্রথমে আমরা ব্ল্যাকটি ব্ল্যাকে রাখবো, একটি রেডে রাখবো। দেখতে পাচ্ছেন কোনো কোডিংও আসছে না। আমরা ঘুরিয়ে দেবো, দিয়ে দেখবো। দেখতে পাচ্ছেন একে চলে এসছে, মানে এটা ওকে আছে। দ্বিতীয়টি চেক করবো। এই ব্ল্যাক পয়েন্টটা ব্ল্যাকে রাখবে, রেডটা রেডে রাখবে। আমরা দেখতে পাচ্ছেন ভ্যালু শো করে 1 এসেছে। এটা ঘুরিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন 1 এসছে, মানে এটাও ওকে আছে। এই আমরা দেখতে পাচ্ছেন এই ব্ল্যাকে রাখবো, কোনো ভ্যালু শো করছে না। দেখতে পাচ্ছেন এবারেও কোনো ভ্যালু শো করছে না। ক্যাপাসিটারটি খারাপ আছে। নেক্সটটা চেক করবো। দেখতে পাচ্ছেন না, কোড শো করে এসছে, একে এসছে। এটাও দেখতে পাচ্ছেন কোড শো করে একে এসছে। তো আমি আপনাদের বলবো, এই যে ক্যাপাসিটারটা আছে, ক্যাপাসিটার মাথাটি ফুলে আছে, দেখতে পাচ্ছেন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এই মাথাটি ফুলে আছে। বলবো যে এই ক্যাপাসিটারগুলো আপনারা ইউজ করবেন না, বিভিন্ন প্রবলেম হয়। এবং এটা চেক করে নেব। ব্ল্যাকটা ব্ল্যাকে রাখবো, এটা দেখতে পাচ্ছেন। ক্যাপাসিটারটা ওকে আছে। এবার নন পোলারাইজ ক্যাপাসিটার দেখবো আমরা। এর কোনো প্লাস মাইনাস হয় না, এর কোনো দুদিকেই কোনো দিকে কোনো ভ্যালু শো করবে না। ভ্যালু শো করলে বা বিপ করলে এটি খারাপ। প্রথমে চেক করে নেব। দেখতে পাচ্ছেন কোনো ভ্যালু শো করছে না। ফির ঘুরিয়ে নেব ওটাকে, এটি ওকে আছে। নেক্সট আমরা দেখতে পাচ্ছেন এটা বিপ করছে, মানে এটি খারাপ আছে। দেখতে পাচ্ছেন কোনো ভ্যালু শো করছে না। ঘুরিয়ে দেব। দেখতে পাচ্ছেন কোনো ভ্যালু শো করছে না। আমি এটাকে আবার ঘুরিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কোনো ভ্যালু শো করছে না। সো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য থ্যাংক ইউ।